পশু চর্ম হাইড, সিং হর্ন, পশুর লেজ টেল, পশুর খুর হুপ, পশুর থাবা প, পশু বা পাখির বাঁকা বা ধারালো নখ ক্ল, পশুর লোম ফার, হাতির শুঁড় ট্রাঙ্ক, হাতির দাঁত টাক্স, সিংহের কেশর মেন, পাখির ডানা উইং, পাখির পালক ফেদার, পাখির ঠোঁট বিক বা বিল, কীটপতঙ্গের হুল স্টিং, উটের কুঁচ হাম্প, কাঁকড়া বা কচ্ছপের খোলস ক্যারাপেস, মাছের আঁশ স্কেল, মাছের পাখনা ফিন। If you like the video, please do like, comment, share and subscribe my channel and hit the bell button and also click all notification option to get all notification of my videos.